বেশ কয়েকদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এখানে সন্ধ্যা ৭টা বাজে থেকে এত পরিমাণ ননস্টপ বৃষ্টি হচ্ছে সারা রাত। তো এই বৃষ্টির মধ্যে তো কিছু ভালো মন্দ খেতেও খুব ভালো লাগে। আর ওই দিন এনেছিল এই চটপটিটা। আর এই চটপটি খেতে তো এত ভালো লাগছিল, এত মজা হয়েছিল। গরম গরম চটপটিটা খেতে খুবই ভালো লাগছিল। আর বেশ অনেকদিন পরেই খেলাম। আর যে কোনো জিনিস অনেকদিন পর খেলে এমনিতেও অনেক মজা লাগে। তো এটা খেয়েছিলাম, আর এটা তো পুরো গরম গরম ছিল। এত ঝাল ঝাল ছিল, খেতে অসাধারণ লেগেছে। আর তোমাদের কাছে চটপটি নাকি ফুচকা ভালো লাগে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানবে। তো টাটা।